ভেঙে আছে চুরমার, ওই তো সূর্য ওঠার আগে দেখো না মা ডুবিয়ে দিয়েছি, ওঠার আগে দেখো না ঝুড়ে পড়ে গেছি, আমি যে মা আমি কেমন করে থাকবো বলো, আমি কি তোমার হাত ভাঙিয়ে দিই বলো না বলো না, কেমন করে আমি ওই আমি চন্দন না করে আমি কেমন করে আমি কি দিয়ে আমি কি দিয়ে থাকবো বলো, বেলো শেষে মো খেলা ঘর ভেঙে যাবে, খেলা ঘর হাসি সবি তিন সবি যে পুরাবে বেলা শেষে খেলা
खला शेष बोल खला वो कभी ना लगी मेरे बाबा बोला नहीं बाबा अभी जब तक ले बाहर है पूरा चढ़ा भरी काऊ नहीं ले एक जब मेरे बाबा बोले ना ओ गो तुम्हारे घर चेक का कथा बोल गो और तू भाई पड़ी गो तुम एक बार बोलो साहब अभी बोले छे अमर पर भक्त अभी को दिल कर बोले बोले साहब का अमर छोटा पुत्र गच जो माया भूमता বেদনা মা ছাড়া অন্য কেউ বোঝে না গো আমি কি নিয়ে থাকবো ওই শিবলাই মন্দিরে যাবো মাথা টুকে টুকে বলবো অঞ্চল বেঁধে বলবো বিষ্ণু দেবতা নিষ্ঠুর ভগবান শোনো তুমি আমাকে প্রাণী ভিক্ষা দাও তুমি আমাকে প্রাণী শোনো তো আমাকে দাও শোনো তো তুমি যাও তুমি যাও শোনো তুমি যাও শোনো শোনো চলে গেলি বাহ আমার একা ফেলে তুমি চলে গেলে শোনো আমার ছোট পুত্র কালের কবলে হারিয়ে তুমি চলে গেলে শোনো শোনো ওগো শোনো বলো আমি কি নিয়ে থাকবো চম্প নগরে কে ডাকবে আমাকে পিতা বলে কে বসবে আমার কোলে তুমি আবার ফিরে চলে গেলে শোনক তবে শোনো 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 তুমি যখন চলে গেছো এই চম্প নগরে আমি থাকবো না শোনক চম্পক নগরী ছেড়ে আমিও চলে যাব শালকা কি হবে রাজ্যধন কি হবে আমার ওই সিংহাসন পুত্র যখন গেছি চাইলা সোনার চম্পক নগর আরে ভাই সভা সদগণ বলে মহারাজ বলে ভাই তাই তোমরা কাজ করো ভাই তোমরা কাজ করো আমার ছোট পুত্র যখন প্রাণে মারা গেছে তুমি ওদের নিয়ে চাপা কালার শ্মশানে করবে সৎকার ভাই আর আমি আমি চম্পকনগর ছেড়ে চলে যাব রইল তোমাদের এই চম্পকনগর দিয়ে গেল আমার এই রাজ সিংহাসন দিয়ে গেল আমার এই প্রজাপত তোমরা তোমরা দেখো ভাই আমার এই চম্পকনগরের আদিবাসী তোমরা দেখো তুমি চম্পকনগর চলো আজ চলে চলো মেরে বতনে চলে যাবে ভালো ভাই না আপনি যাবেন না মহারাজ আপনি যাবেন না আজ আপনি চলে গেলে রাজ্যকে দেখবে মহারাজ করতে পারেন রাজ্য কি বা কাজ রাখছে বাবু একটা নয় দুটি নয় ছটা পুত্র যখন আমার মুখ থেকে চলে গেছে সোনার সিংহাসনে কি বা কাজ ভাই কি বা হবে আমার চপ্পদ নগর তাই তাই তো তোমাদের কাছে দিয়ে আমি চিরজনের মতনে চলে যাব তোমরা আমার ছোট ছেলেকে নিয়ে
ওই চাপাতালার শ্মশানে করবে সৎকার। বেদবলে করে যাচ্ছি আমি আসি ভাই। হ্যাঁ চল আগা চম্পকা নগরে প্রজাপত ওখানে আমার চম্পকা নগরে আদিবাসী ইন্দ্রসভাতে সমস্ত দেব দেবীরা আমরা একত্র হয়েছি শুধুমাত্র উষা অনিরুদ্ধের নৃত্য গীত দেখার জন্য। তাই এখনই আহ্বান করবো ওই উষা অনিরুদ্ধকে, উষা অনিরুদ্ধ যেন এখনই এসে আমাদের এই দেব সভাকে নৃত্য গীতে ভরিয়ে দেয়। তোমরা তো জানো যে তোমাদের নৃত্য গীত না দেখলে আমার মনে আনন্দ আসে না, তাই আমি বড় ভালোবাসি তোমাদের নৃত্য গীতকে। আর বিলম্ব করে না, এই দেখো চতুর্দিকে সমস্ত দেবদেবীরা এসে উপস্থিত। তাই এই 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 দেবতা সবাই তোমরা এখনই নৃত্য গীত শুরু করে দাও। পিতাগো নৃত্য গীত করার লাগি। হ্যাঁ বলো। যদি কোনো ভুল ত্রুটি হয় আচ্ছা আমাদেরকে ক্ষমা করে দিও আর প্রাণভরি আশীর্বাদ। উষা অনিরুদ্ধ
তোমরাতে জানো যে নৃত্য গীতে ভুল হলে আমি বড় ব্যথা পাই, তাই বলছি আমি তোমাদের আশীর্বাদ করি তোমাদের যেন নৃত্য গীতে কোনো ভুল না হয়। স্বামী গো, উষা প্রতিদিন নৃত্য গীত করি 33 কোটি দেব দেবতার সামনে। হ্যাঁ উষা, আজও নৃত্য গীত করব এই দেবতাদের সামনে। হ্যাঁ উষা, আমার যদি কোনো গলতি হয় ক্ষমা করে দিও। আর শোনো না, আমি করিব গীত আর আমি করিব নৃত্য, ভরিয়ে দিব এই দেব সভা। তাই হ্যাঁ, তাহলে চলো। অতি প্রণামী জনাই, দেবতা সভা, যদি করি ক্ষমা করি বিনে সবা, আমরা নাচব দেবতা সভা, যদি করিব ক্ষমা করি আমরা নাচব প্রাণ ভরি গান মোরা গাইব, আমরা নাচব প্রাণ ভরি গান মোরা গাইব, প্রণামী জানা বিচারে
काशरी पिता तुमी पिता तुम्हारा नृत्य की शुरू कर दो।